হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। রেডমি এবার দেশের মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে রেডমি নোট 12 4G ফোনটি, আর এই ফোনটির দাম রাখা হবে খুবই কম। আজকের ভিডিওতে আমি রেডমি নোট 12 4G এই ফোনটি নিয়ে ফুল ডিটেল জানিয়ে দিব। এই ফোনটির দাম কত হবে বাংলাদেশের মার্কেটে, আর এই ফোনটি কবে বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হতে পারে। তাই যারা একটু কম দামে রেডমির একটি ফোন কিনতে চান তাদের বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমেই কথা বলবো এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক প্যানেলে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা স্টাফ, আর এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন গ্লাসের প্রোটেকশন। তবে এই ফোনটির বডি ফ্রেমটি কিন্তু প্লাস্টিকের, আর এই ফোনটির ফ্রন্টে পেয়ে যাবেন একটি মিডল পাঁচল কাটিং সেলফি ক্যামেরা। এর নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার, সাথে পেয়ে যাবেন একটি 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক। ওভারঅল এই ফোনটির লুক ও ডিজাইনে কথা বলতে গেলে এই ফোনটির লুক ও ডিজাইন আমার কাছে বাজেট বিবেচনায় ঠিকঠাক আছে বলে মনে হয়েছে। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটির ডিসপ্লেটির সাইজ হলো 6.67 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে উইথ 120 হার্টজের রিফ্রেশ রেট, আর এই ডিসপ্লেতে পেয়ে যাবেন 1200 নিটসের পিক ব্রাইটনেস। এখানে পেয়ে যাবেন কোর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন। এই ফোনটির ডিসপ্লে সেকশনও ঠিকঠাক আছে, বিশেষ করে যারা গেমার আছেন তারা 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার কারণে গেমিংয়ের সময় একটু বেটার পারফরমেন্স পাবেন, এবং যারা মোবাইল দিয়ে প্রচুর পরিমাণে কন্টেন্ট দেখে থাকেন তারাও দুর্দান্ত উপভোগ করতে পারবেন। এবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেটআপে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 50 মেগাপিক্সেলের, সাথে পেয়ে যাবেন একটি 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে মোটামুটি কোয়ালিটির ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন একটি 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, আর এখানেও মোটামুটি কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। এবার আসা যাক এই ফোনটির মূল হাইলাইটের সেকশন, অর্থাৎ এই ফোনটির পাওয়ারে। এই ফোনটির পাওয়ারের জন্য পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের 685 প্রসেসরটি। এই প্রসেসরটি 6 ন্যানোমিটার আর্কিটেকে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন, সাথে এখানে ক্যাজুয়াল গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। এখানে ফ্রি ফায়ার, পাবজি, কল অফ ডিউটি, অ্যাসপাল 9-এর মতো গেমগুলো প্লে করতে পারবেন। তবে হাই সেটিংসে প্লে করতে গেলে সেক্ষেত্রে অনেকটা ল্যাগিং ইস্যু দেখা দিবে। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 13, এর ব্যাক হ্যান্ডে দেওয়া হয়েছে MIUI 14। এই ফোনটিতে সিকিউরিটির জন্য পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এখানে ব্যাটারির জন্য দেওয়া হবে 5000 mAh এর একটি ব্যাটারি, সাথে পেয়ে যাবেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি মার্কেটে আপনি 3টি কালার ভেরিয়েন্টে পাবেন। আর এই ফোনটির ভালো ব্যাপার হলো এখানে দেওয়া হয়েছে এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট, যার ফলে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো স্টোরেজ বাড়াতে পারবেন। আর এই ফোনটিতে পেয়ে যাবেন একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, আর এই ফিজিক্যাল হেডফোন জ্যাকটি তো খুবই কার্যকারী, বিশেষ করে যারা গেমার আছেন তাদের জন্য। এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR4X র্যাম, সাথে দেওয়া হয়েছে UFS 2.2 স্টোরেজ, যার ফলে এই ফোনটি কম বাজেটের ফোন হলেও এর র্যাম এবং রোম স্পিড কিন্তু ভালোই হতে যাচ্ছে। এই ফোনটি মার্কেটে আপনি 4টি র্যাম ভেরিয়েন্টে পাবেন: 464GB, 4128GB, 6128GB এবং 8128GB। এবারে জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হবে, আর এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কত দামে লঞ্চ হতে পারে। এই ফোনটি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালের বেস্ট ভেরিয়েন্টটি লঞ্চ হতে পারে 23 থেকে 24,000 টাকার মধ্যে। তবে এই ফোনটির আপার ভেরিয়েন্টগুলোর দাম আরেকটু বেশি হবে। তবে এই ফোনটি যদি 23 থেকে 24,000 টাকার বেশি দামে লঞ্চ হয় বাংলাদেশের মার্কেটে, তাহলে আমি বলবো এটি ওভার প্রাইস। তাহলে আপনি কিনবেন কি না আপনি নিজেই ভেবে দেখুন, কারণ বর্তমান মার্কেটে প্রতিটি ফোনের দামই অনেকটা বেশি বেড়ে গেছে। সেই হিসেবে 23-24,000 টাকা ঠিকঠাক আছে, কিন্তু এর থেকে যদি বেশি দামে লঞ্চ হয় তখন এই ফোনটি ভ্যালু ফর মানি প্রোভাইড করবে না। এই ছিল রেডমি নোট 12 4G এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে, আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।